আজকে এত বড় মিস্ট্রি বক্সটা আনবক্সিং করার পর যে এত জিনিস বেরোবে আমি কল্পনা করতে পারিনি। বিষয়টা একটু ব্যাখ্যা করবে? হ্যাঁ, বিষয়টা হচ্ছে আজকে আমি একটা ভিডিওর স্ক্রিপ্ট লিখছিলাম আর তখনই দেখলাম এই ভাইটা আমার দিকে একটা বক্স নিয়ে আসছে আর ও এসে বললো তুমি এই মিস্ট্রি বক্সটা আনবক্সিং করো। আনবক্সিং তো করবো, তার আগে তোমরা এই ভাইটার সাইজ দেখো আর মিস্ট্রি বক্সটার সাইজটা দেখো। এবার আমি ওকে জিজ্ঞেস করলাম যে এই মিস্ট্রি বক্সটা ভিতর কি আছে। ও তো বলছে আনবক্সিং করলে জানতে পারবে। তাহলে চলো মিস্ট্রি বক্সটা আনবক্সিং করা যাক। গাইস, মিস্ট্রি বক্সটা আনবক্সিং করার জন্য প্রথমে আমরা একটা টেবিলের উপর মিস্ট্রি বক্সটাকে চাপিয়ে নিয়েছি আর আনবক্সিং তো শুরু হয়ে গেছে। চলো এবার দেখা যাক মিস্ট্রি বক্সের ভিতর থেকে কি কি জিনিস বের হয়। চলো ততক্ষণে তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দাও। চলো মিস্ট্রি বক্সটা আনবক্সিং তো হয়ে গেছে। মিস্ট্রি বক্সটা আনবক্সিং করার শুরুতে পেয়ে গেছি আমরা দুটো ফুলদানি আর এবার পেয়ে গেছি একটা প্লাস্টিকের বল আর এবার পেলাম একটা রং করা ব্রাশ, তারপর পেলাম একটা খুব সুন্দর রুমাল। আর আজকে আমি তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছি না, দেখি না বলতে কতজন তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। গাইস, আমরা এই মিস্ট্রি বক্সগুলো আনবক্সিং করে মাত্র কটা জিনিসই পেয়েছি। চলো এবার তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করো।